ও আমার কাছে আসবে, আমি জানি ও ঘুরে ঘুরে আমার কাছে আসবে। এই যে দেখেছো, দৌড়েছি তো দৌড়েছি তো তোমাকে। কেন আমার সাথে হাইড এন্ড সিক করছো তুমি? আমার সাথে হাইড এন্ড সিক কেন করো তুমি? হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মেরিলিন ব্লগস। আশা করছি সবাই অনেক ভালো আছো। আবারও চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে যাব চারপার চিপকে নিয়ে হসপিটালে। চারপার চিপের রেগুলার চেক আপ করাতে যাব। ওদের যে হসপিটালটা সেটা আমাদের বাসা থেকে অনেক কাছে, কিন্তু তারপরেও আমরা আজকে গাড়ি নিয়ে যাব, কারণ ওদের দুজনকেই নিয়ে যাব। যেহেতু দুজনকে নিয়ে যাব, সো ঠিক করেছে যে গাড়িতে নিয়ে যাব, তাহলে একটু ইজি হবে। আর তাছাড়া ওর করতে এখন সামার ভেকেশন চলছে, ওকেও সাথে নিয়ে যেতে হবে, মানে সবাই একসাথেই যাব। আর আজকের পুরো দিনটা আসলে হসপিটাল দিয়ে যাচ্ছে আমাদের। সকালবেলাও আমরা হসপিটালে গিয়েছিলাম, আজকে আমারও চেক আপ ছিল, অর্করও চেক আপ ছিল, আর জুলিয়ানও আমাদের সাথে গিয়েছিল। সো আর এখন যাব ওদেরকে নিয়ে, চারপার চিপকে নিয়ে। সকালবেলা হসপিটাল থেকে বাসায় আসতে আসতে আসলে দুপুর হয়ে গেছে। অনেক সকালে বের হয়েছি, যেহেতু দুজনের চেক আপ ছিল, একটু লেট হয়েছে। আর তাছাড়া আজকে হচ্ছে ফ্রাইডেতে একটু ভিড় হয়, যেহেতু স্যাটারডে সানডে হসপিটাল বন্ধ থাকে। তো বাসায় আসার পর একটু রান্না বান্নাও করেছি, তারপর এই যে মানে খুব জলদি রেডি হয়েছি ওদেরকে নিয়ে যাব। আমি খুব এক্সাইটেড। আমি প্রথমবার ওদের দুজনকে একসাথে হসপিটালে নিয়ে যাচ্ছি। এর আগে যতবার ওদেরকে নিয়ে গিয়েছি, তো ওরা একা একা গিয়েছে, হয় চারকে নিয়ে গিয়েছি অথবা চিপকে নিয়ে গিয়েছি। এইবার প্রথমবারের মতো ওদের দুজনকে একসাথে নিয়ে যাচ্ছি, তো সেই জন্য তো তোমাদেরকে দেখাচ্ছি যে ওদেরকে আমরা যেভাবে নিয়ে যাব, ওদের ওই যে ছোট্ট একটা কেজ ওটা রেডি করেছি। প্রথমে দুজনকে ওই ছোট কেজটার ভিতরে দিয়ে দেখবো, কারণ ওরা যদি ফাইট করে, কারণ ওরা বিশেষ করে চিপকে অনেক ধাক্কা দেয়, মাঝে মাঝে খুব মারে। তো সেই জন্য দুজনকে ফার্স্টে দিয়ে দেখবো যে ওরা কি করে অ্যাকচুয়ালি। যদি দেখি যে না ওরা মারামারি করছে, তাহলে আরেকটা ছোট বক্সের মতো আছে, ওটা ওরকম মানে ইনসেক্ট বক্স, ওটার মধ্যে এরকম বার্ডকে নিয়ে আসলে ক্যারি করা যায়। তো ওটা বের করব দুজনকে আলাদা আলাদা নেওয়ার জন্য। তো চলো তোমাদেরকে দেখাই যে আমরা যে কেজটা রেডি করেছি। তো এই যে হচ্ছে এই স্মল কেজটা, এটার মধ্যে ঠিক করেছি দুজনকে এখন ভিতরে দিয়ে দেখবো যে ওরা কি করে আসলে। তো আমি এই যে ছোট্ট এটার মধ্যে একটু পানি রেখেছি আর একটু খাবার বিছিয়ে দিয়েছি, কারণ হসপিটালটা আসলে অনেক কাছে। আর একটু আমি আলাদা করে একটু খাবার নিয়ে যাচ্ছি সাথে করে, যদি দেখি যে ওরা সব খাবার খেয়ে ফেলেছে তাহলে আমি এখান থেকে দিতে পারবো, তাই ভিতরে দিতে পারবো ওদের খাবারগুলো। আর আরেকটা আছে আমাদের বক্সের মতো, তো ওটা এখনো বের করি নাই। যদি এটার মধ্যে ওরা ঠিকঠাক যায় তাহলে আর বের করবো না, একটার মধ্যেই নিয়ে যাব। তো জুলিয়ান আবার কফি বানিয়ে দিল, তো একটু কফি খেয়ে নিচ্ছি। একটু আগে যেটা হয়েছে, আমি যখন রেডি হচ্ছিলাম চার চিপ বাইরে ছিল, বাট রেডি হওয়ার সময় ইদানিং চার চিপ অনেক বিরক্ত করে। আমি চুল এত সুন্দর করে বেঁধেছিলাম, কিন্তু দেখো দেখলে বুঝতে পারবে ওরা দুজন আমার মাথায় বসে আমার চুল সব নষ্ট করে দিয়েছে। তো এখন আমার আসলে আর টাইম নেই চুল ঠিক করার, আমি কোনো রকম একটু ঠিক করেছি, এইভাবেই যাব। সেই জন্য যেটা হয়েছে যে আমি মাঝখান থেকে ওদেরকে ভেতরে দিয়ে দিয়েছি, যে আমি আগে রেডি হই তারপর ওদেরকে বের করবো। মানে ওদের কোনো আইডিয়া নেই যে কিছুক্ষণ পর ওদেরকে হসপিটালে নিয়ে যাচ্ছি। আর অর্ক খুব খুশি, কারণ অর্ক কখনো ওই হসপিটালে যায়নি, আজকে প্রথমবার ওকে নিয়ে যাচ্ছি। তো ঠিক আছে, আগে আমি কফিটা পরে খাই, আগে ওদেরকে দেখি এই কেজটাতে দিয়ে ওরা কি করে। আর একবারে বের করে ফেললে ওদেরকে আর ধরা যাবে না। আমি যেটা করবো, কেজের ভিতর থেকে ওদেরকে ধরে বের করতে চাই। বাবা সরো, পিছনে যাও মামানি, পিছনে যাও মা, পিছে যাও, একটু পিছনে যাও, খুলতে দাও, ব্যথা পাবে তো, খুলতে দাও, পিছনে যাও, পিছনে। আহা, যাবে না? হ্যাঁ, ভেরি গুড। আহা, পায়ে লাগছে, এখানে ব্যথা হবে, ব্যথা। তুমি এখানে আসো, এখানে। সো ভেরি গুড। আহা, ইয়ো, দেখো আমাদের চারকে দেখো, এই যে দেখো আমাদের মহারানী। আসলে আমাদের মহারানী, সে আমাদের মহারানী। আচ্ছা ভিতরে দেখ, এই যে মামিনি দেখো, এটা কই যায়, এটা কই রে? হ্যাঁ, খুলে ফেলো না, চিপকে নিয়ে আসি, খুলে ফেলো না, তুমি থাকো এখানে, চিপকে এনে দিচ্ছি। একটু ওয়েট করো, কি যে করবে ওরা দুজন একসাথে বাইরে যাবে।
চারপা অবশ্য বুঝে এটার ভিতরে গেলে যে ওকে নিয়ে বাইরে যেতে হবে এখন, কারণ যতবার বাইরে গিয়েছি এটার মধ্যে গিয়েছে তো। চিপ পিছনে যাও বাবা, পিছনে যাও, এখানে খুললেই তুমি বের হয়ে যাবার, হাতে আসবা না আমি জানি। পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও। নো, এখানে থাকলে আমি জানি তুমি বের হয়ে যাবা, আর হাতে আসবে না, হাত ধরা দিবা না তুমি, আমি জানি। পিছনে যাও তো বাবা, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, এখানে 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 এখানে। সো ভেরি গুড। এখানে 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 এখানে, এই যে এই যে এখানে এখানে এখানে। সো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও নিচে যাও, নিচে যাও। কামড় দেয় না, বাইট করে না, আসো। গুড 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 গুড। এই যে দেখো, এই যে দেখো আমাদের চিপ, এই যে দেখো আমাদের চিপ। মাথায় বসবি না, মাথায় বসে আমার চুল নষ্ট করছে। এই যে সে বুঝতে পারছে যে আয় না, এই যে আয় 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 না বাবা, আয় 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 না বাবা, ব্যথা পাবে, ফার্স্ট করে করলে ব্যথা পাবে, সেই জন্য করা যাবে না, অন্যভাবে ধরতে হবে, অন্যভাবে। ও আমার কাছে আসবে, আমি জানি, ও ঘুরে ঘুরে আমার কাছে আসবে। এই যে দেখেছো, দৌড়েছি তো দৌড়েছি তো তোমাকে। কেন আমার সাথে হাইড এন্ড সিক করছো তুমি? আমার সাথে হাইড এন্ড সিক কেন করো তুমি? চিপ চিপ শক্ত বাবা। এই যে চার, এই যে চার, এই যে চার, এই যে চার, এই যে চার চার চার, এই যে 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 চার, ও ওরা দুইটা কি করবে এটার ভিতরে? প্রথমবারের মতো দুজন একটা কেজের মধ্যে। মা ফাইট করিস না কিন্তু তোরা। এখানে দুইজনের জন্য দুইটা স্প্রে মিলে দিয়ে দিলাম, ওরা এটা খুব পছন্দ করে, আর ওরা ফাইট করছে না, অ্যাট লিস্ট এটা ভালো লাগছে দেখে। কি বলবো, ওরা আসলে নিজেরাও অবাক যে এটার ভিতরে দুজন একসাথে কখনো ছিল না, কখনো যায় নাই, ফার্স্ট টাইম। তো আমার মনে হয় এভাবে নেওয়া যাবে, তাই না জুলিয়ান, ওদেরকে এভাবে। তো আমরা আর দেরি করব না, অ্যাকচুয়ালি ওখানেও না অনেকক্ষণ ওয়েট করতে হয়, যদিও বা রিজার্ভেশন করা, তারপরে অনেকক্ষণ ওয়েট করতে হয়। যেমন এর আগে গিয়ে দেখেছিলাম যে একটা ডগিকে অপারেশন করছে, যে জন্য আমাদেরকে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল। তো হ্যাঁ, তো সেই জন্য আমরা একটু আগেই বের হয়ে যাব, যদিও আমাদের বাসা থেকে অনেক কাছে, আর দেরি করতে চাই না। তো এখন আমরা হসপিটালের উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আর আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো আর দেরি না করে আমরা বেরিয়ে পড়ি। ঝগড়া করবে না, চলো চলো বাইরে থেকে ঘুরে আসি আমরা। দেখো বাইরে থেকে ঘুরে আসি। ওকে, সব সময় ওদেরকে ঠিক এইভাবে করেই নিয়ে যাই হসপিটালে, শুধু ওরা একজন করে যায়, আজকে প্রথমবার দুজন একসাথে যাচ্ছে। ওদেরকে ধরো। এই তো আমরা এসে পড়েছি হসপিটালে। এটা হচ্ছে হসপিটাল, এটা সব থেকে আমাদের বাসা থেকে কাছে হয়। তো আমাদের ঠিক 5টার সময় অ্যাপয়েন্টমেন্ট, আমরা 10 মিনিট আগেই পৌঁছে গিয়েছি, এখন ভিতরে যাচ্ছি।
শেষ। ভালো হয়েছে বাবা, কোনো প্রবলেম নাই ওদের, ওরা গেঙ্কি আছে, ওরা ভালো আছে। ছোট দুটো বাচ্চাকে হসপিটালে নিয়ে গিয়েছিলাম, তো আমি ভেবেছিলাম যে ওরা ভিতরে আসলেই মনে হয় মারামারি এগুলো কিছু করবে, কিন্তু হসপিটালে মানে ডক্টরের চেম্বারে ঢোকার পরে আমি সত্যি আশ্চর্য হয়ে গিয়েছিলাম যে দুজনের মধ্যে মানে এত মিল দেখলাম। যখন চিপকে ডক্টর দেখছিল বের করে, চারপর জন্য খুব অস্থির হয়ে গিয়েছিল ভেতর থেকে। আবার চিপকে ভেতরে দিয়ে যখন চারপকে বের করলো ডক্টর, চারপকে যখন দেখলো তখন চিপও সেম খুব অস্থির হয়ে গিয়েছিল যে চাপকে কি করছে। তো তারপর দুজনকে যখন একসাথে ভিতরে দিল, তারপর দেখলাম যে দুজনেই খুব শান্ত, আর মানে কোনো অস্থিরতা নেই। মানে বোঝা গেল যে যদিও ওরা মারামারি করুক বা যাই করুক, ওদের মধ্যে যে একটু মিল হয়েছে সেটা আমি বুঝতে পেরেছি আজকে। তো যাই হোক, ওদের জন্য তোমরা অনেক প্রার্থনা করো। ওদের ডক্টর বলেছে এমনিতে ওদের কোনো সমস্যা নেই, ওরা ভালো আছে। ওদের ফেদারগুলো হয়তো ওয়েদারের চেঞ্জ হয়েছে, ওয়েদার সেই জন্য পড়ছে। তো ডক্টর আবার নিয়ে যেতে বলেছে 2 মাস পরে। তো এই তো চলো, আমরা তো এখন বাসায় যাব। বাসায় যেয়ে ওদের কেজের মধ্যে দিয়ে দিব। অনেকক্ষণ ধরে ভিতরে আছে, আর ভিতরে ওরা এত এক্সাইটেড ছিল যে ওরা কিছুই খায়নি, পানিও খায়নি। তো অনেকক্ষণ ধরে না খেয়ে আছে, বাসায় যে তাড়াতাড়ি কেজের মধ্যে দিয়ে দিব। তো আজকের এই ব্লগটি এখানেই শেষ করব। আশা করছি যে আজকের এই ব্লগটি দেখতেও তোমাদের খুব ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে। আবারও নতুন একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, বাই।